ওটা কি নড়ে কেন বাবা? এটা নড়ে কেন? তো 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 ধর। কি ও ও বাবা, নড়ে কেন? নড়ে কেন? নড়ে কেন? এটা কেন নড়ছে? ও বাবা, কামি দে কামি দে কামি দে একবার কামি দে, কামি দে কামি দে, ভয় পেয়েছ। এই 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 আরেকবার মারি, আরেকবার মারি, আরেকবার মারি, দেখে যা, আরেকবার মারি। এই আরেকবার মারি, আরেকবার মারি। উমাগো কামি দিছে গো, আমাকে কামি দিছে গো। ও বাবা কামি দিছে গো, কামি দিছে গো। বাবা কামি দিচ্ছে, দেখ কামি দিল আমাকে। ও বাবা কামি দিল গো, কামি দিল গো। কি আচ্ছা একবার হাত দিয়ে দেখি। ও বাবা কামি দিছে, কামি দিল, কামি দিল, কামি দিল। কি কামি দিল? ওই কামি দিল। কেন কেন ভয় কিসের? এটা এটা ভয় কিসের? তো তো জল খেতে, কদিন আগে তো জল খাচ্ছিল, তখন হচ্ছে মনে ছিল। ও বাবা কামি দিল, কামি দিল। মা গো, আমার আঙুলটাকে কামি দিল গো, আমার আঙুলটাকে কামি দিল গো। এই ব্যারেলটা কি ক্ষতি করে? দেখো দেখ, দাঁড়াও না, সে এখন ব্যারেল দেখে কিরকম চিল্লাতে আছে। ও কামি দিল, কামি দিল, কিরকম কামি দিল, কামি দিল। বাবা বাবা, মুখ দিয়ে ঠেলে ঠেলে, মুখ দিয়ে ঠেলে দিল, দেখো ভয় পেয়ে গেছে ব্যারেল। দেখো মুখ দিয়ে তাকে ঠেলে দিল। ওকে ধরুক। এত বসে দিয়েছি কেন? আয় চলে। তার কাটা তো সে, ও বাবা কামে দিল রে। ভয় দেখি দে, ভয় দেখি দে, একবার ভয় দেখি দি, ভয় দেখি দে, ভয় দেখি দে বাবা। ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা একবার। কিন্তু ভয় দেখা, ভয় দেখা কেন? ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা। বলে এই, বলে এই, কি রে একবার ভয় দেখা। চল আয়, সাহস করে আয়। ভয় করে। হ্যাঁ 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 হ্যাঁ, চোখে চাউনি রাখো না। কামি দিল বাবা, ও কামি দিল আমাকে। আর তোকে চিল্লাতে হবে নি, তোর গলা শুকিয়ে যায়। জল খা, সেখানে জল আছে, যা। ওই তো সেইখানে বাটিতে জল, ওই তো। আরে এই তো জল, এই তো জল, এই তো জল, তোর জলের বাটি এই তো। জখা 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 জখা, গলা শুকিয়ে গেছে, জখা জখা। বাবা ও ধরে নিবে গো, ও গো ধরে নিবে গো, ও গো ধরে নিবে গো। এবার কি হবে দেখ। এই বসালাম, যা, তোর চিৎকার করতে হবে না আর। জটা খা না, জটা খা, জটা খা, জটা খা। কি কোলের মধ্যে কি আছে? হাই দেখো, হাই দেখো। ছোটবেলায় এই ছোট বোতলে মনে নেই, ছিপিকে ধরে হতে চিবাতে চিবাতে চলে গেছিল, তারপর থেকে ছিপি চিবানো অভ্যেস হয়ে গেছে। সন্টাবো না, সন্টাবো না, সন্টাবো না, ছাড়।
না নয়, হাত দিয়ে অত খেলা করতে হবে না, তো অত খেলা করতে হবে না, হাতের সঙ্গে খেলা পাই সব সময়। ছাড়। তোর আবার কি হলো? তোর কি হলো? তোর মনে কোথায় কষ্ট? তোর মনে কোথায় কষ্ট বল? এই পাগলি, পাগলি, এ পাগলি, এ পাগলি, পাগলি দেখ কিটো, আমি ঘুমিয়ে গেলাম, কিটো আমি ঘুমিয়ে গেলাম, টাটা। পাগলি রাগ করেছে, দরজা বন্ধ করে দিয়েছি তাই। টুকি, টুকি। বাবা দেখতে গেছে, ও দিদুন বাইরে আছে, এবার ডাকবে কেমন করে দেখো, ওয়েট করে শুধু। এদিকে আমরা না থাকলেও পাগলের মতো হচ্ছে এ করে, এবার দিদুনকে ডাকবে। হাই কিডো, দেখলে দিদুনকে ডাকছে কেমন করে দেখো। মুখ দেখো ওর, মুখ দেখো, শুধু মুখটা দেখো। এবার আমার কাছে আসছে। কি কি বাবা? দিদুন একটু বাইরে কাজ করছে, দাঁড়াও আমরা বেরোবো। কাঁদবে এবার, চোখ দেখো, বলি বাবালি, ওরকম বললে কিরো কাঁদে।